এটা আমার বাচ্চার সকালের ব্রেকফাস্ট। তো আমরা যারা বাচ্চাকে সলিড আইটেম খাওয়ানো শুরু করতে চাই, তো তারাও চাইলে ডিম আর নুডলস এই ধরনের খাবার দিয়ে শুরু করতে পারেন। তবে ডিম খাওয়ানোর ক্ষেত্রে একটা সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। আপনার বাচ্চার বয়স যখন 6 মাস, সে বয়স থেকে একটা পূর্ণাঙ্গ ডিম বাচ্চাকে খাওয়াবেন না। আপনি প্রথমে অল্প করে দিয়ে দেখতে পারেন। যদি বাচ্চার পেটে অ্যাডজাস্ট হয়ে যায়, কোনো ব্যাড এফেক্ট না দেখেন, বদহজম না দেখেন, তাহলে বাচ্চাকে ডিম খাওয়াবেন। একটা পূর্ণাঙ্গ ডিম বাচ্চাকে 6 মাস থেকে 1 বছর সময় লাগে খাওয়াতে। শুরুতে একটু দিলেন, তারপর অর্ধেকটা দিলেন, এভাবে আস্তে আস্তে 1 বছর বয়স যখন হবে তখন পুরোটা দিবেন। এইভাবে ডিম খাওয়ালে বাচ্চাদের আর কোনো সমস্যা হবে না। নুডলসের ক্ষেত্রে টেস্টিং সল্টটা একটু অ্যাভয়েড করে খাওয়াবেন, তাহলেই হবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।